আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তবে আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের। ইউরোপ ট্যুরের এই পর্যায়ে আমি সপরিবারে আছি হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে, এবং রাতে আমরা ডিনার শেষ করে হাঁটতে হাঁটতে দানিউব নদীর পাড়ে এসেছি। এইখানে দানিউব নদীর পাড়ে অসম্ভব সুন্দর একটি পরিবেশ। সবাই প্রাণোচ্ছলভাবে তাদের সময়টাকে উপভোগ করছে। তো এই মুহূর্তে আমার হঠাৎ করে কেন যেন আমাদের এক বন্ধু, কবি, সাংবাদিক, তার লেখা একটা কবিতা খুব পড়তে ইচ্ছে করছে। যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে হবে আমার এই কবিতাটি পড়ার সার্থকতা। তো দেখা যাক কেমন হয়। যদি কোনো ভুলভ্রান্তি হয় আশা করি ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো এখানে খুব দূরে দেখা যাচ্ছে বুডা ক্যাসেল। রাতের সৌন্দর্যের সাথে এই ক্যাসেলের উপর যে আলো, দানিউব নদীর পাড় ঘেঁষে চলেছে ক্রুজ। সবাই সেখানে ডিনারে ব্যস্ত। একটি শিপ বলা চলে ক্রুজ যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তার ওপারে রয়েছে বুডা ক্যাসেল, এবং রাতের নগরী যেন আলোর বন্যায় ভাসছে। তো আসুন আপনাদের জন্য কবিতাটি আবৃত্তি করি। কবিতাটির নাম স্মৃতির অ্যাপিটাফ। কলমে আছেন সাংবাদিক, কবি, বন্ধু সরোয়ারি আলম। বিদায় বেলায় অশ্রু ভেজা নয়নে তুমি যে বলেছিলে আলতো করে আমার হাতটি ধরে যায়, তার নাম স্পর্শ। গাঢ় সবুজ বৃক্ষ বেষ্টিত তেপান্তরের মাঠে শো শো হাওয়ায় গভীর আবেগে তুমি যে আমার গা ঘেঁষে কিছুটা সময় বসেছিলে, তার নাম ছোঁয়া। অমাবস্যার রাতে সমস্ত পৃথিবীকে আড়াল করে তুমি যে আমার বুকে মাথা রেখেছিলে, তার নাম নৈকট্য। নিস্তব্ধ প্রহরে হাসনা হেনার গন্ধ মেখে তুমি যে আমাকে চোখের ইশারায় কাছে রেখেছিলে, তার নাম সান্নিধ্য। এসব মায়াময় স্পর্শের প্রেমময় অনুভূতি, আবেগ পরিপ্লুত ছোঁয়া, নৈকট্যের নিবিড় উষ্ণতা আর তোমার সুখকর সান্নিধ্যের অনুপম স্মৃতিগুলো নিয়ে বেঁচে আছি আমি। বেঁচে আছি এক অবিশ্বাস্য বাস্তবতায়। কিন্তু তুমি কি জানো, আমার গৃহকোণের আলোয় চূর্ণ চূর্ণ আলোক কণা হয়ে বেঁচে থাকো তুমি। জানালার পর্দা ভেদ করে যতটুকু আলো ঘরে আসে, তার ভাঁজে ভাঁজে পরতে পরতে তুমি মিশে থাকো। তুমি মিশে থাকো গভীর রাত্রির অন্ধকারের নৈঃশব্দে, নিঝুম নিস্তব্ধতায়। প্রভাতের ঘুম ঘুম চোখে মিশে থাকো তুমি, প্রায়শ দুপুরের ব্যস্ততায় তুমি মিশে থাকো আমার সমগ্র সত্তা ও সকল একাগ্রতা। আমার কল্পরাজ্যে তুমি মিশে থাকো বাতাসের সাথে, স্বপ্নের মেঘেদের দেশে তুমি মিশে থাকো স্নানের জলে, ভোরের পাখিদের কোলাহলে। কখনো মিশিয়ে থাকো প্রিয় কোনো গানের সুর কিংবা কবিতার কথায়। আমার জীবনের প্রতিটি গল্পে মিশে থাকো তুমি অনন্য উপমা হয়ে। তুমি প্রতিটি অব্যক্ত অধ্যায়। আমার নিঃশ্বাসে মিশে থাকো তুমি, ক্লান্তিতে বুঝি পাশে দাঁড়িয়ে আছো শীতল ছায়া হয়ে। চলমান জীবনের পদচারণায় মিশে থাকো তুমি। তুমি মিশে থাকো আমার অন্তরাত্মা হয়ে, দিগন্তের প্রতিটি গোপন ইশারায়। কবিতাটি এখানেই শেষ হলো। কেমন হয়েছে আপনারা জানাবেন, কমেন্ট করতে ভুল করবেন না। যদি ভালো লেগে থাকে একটি লাইক বা কমেন্ট করবেন, সম্ভব হলে আমার চ্যানেলটি শেয়ার করবেন। আর যদি ভালো না লেগে থাকে অনুগ্রহ করে কোনো নেতিবাচক কমেন্ট করবেন না। আমি চাই না আমার কারণে আপনাদের মাধ্যমে কোনো খারাপ কিছু সমাজে ছড়িয়ে পড়ুক। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, দোয়ায় পরস্পরকে স্মরণ রাখবেন। যদি ভালো লেগে থাকে আমার বন্ধু কবি সরোয়ারি আলমের জন্য দু কলম লিখতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।